ভালো লাগে না বন্ধুরা। একদম তো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ঠিক আছে, আমি মোটামুটি আছি ভালো নেই। যাই হোক, আজকে আমি নতুন রিভিউ শো করতে চলেছি তোমার সামনে। এত রকম মিষ্টি আছে আমাদের এখানে, আপাতত বাঙালি মিষ্টি বলতে এইগুলোই খালি পাওয়া যায়। এই দেখো, ঠিক আছে, এই তোমার এদিকে তরকারি আছে, ঠিক আছে, এদিকে পান্তো আছে, 10 পিস পান্তো আছে, বোঁদে আছে, দানাদার আছে, এদিকে সিঙ্গারা আছে, তারপর লুচি আছে, দেখতে পাচ্ছ তো? এগুলো আছে তোমার সামনে ইটিং শো করবো আমি। ঠিক আছে, সাথে আমার কে আছে? সাথে আমার পাল্লা দেবে আমার ছেলে খেতে বসতে, বলছে আমি সব খেতে পারবো। তোমার দেখো, বাপ ছেলে ইটিং শো। ঠিক আছে, কি বলবো, চলো। কারা খাওয়ায় বলবে না, কিন্তু সরি না দুধ দিয়ে। প্রথমে কেমন পাগলা দাও বলে দিই, কাঁটা চামচ দিয়ে লুচি তবে খেতে বসে দাও। ঠিক আছে, ওই হয়ে যাবে, আমি জানি। বাচ্চা তো চোখের খিদে, বুঝলে? আমার একবারে এক পিস শেষ। খাওয়া সামনে আমি কথা বেশি বলতে পারি না। খেতে খেতে বলতে বলতে মাছ খাই, তোমরা বুঝে নেবে একটু। রাত্রিরে আর কিছু খাবো না, এইটাই কিনবো খালি। কার খাওয়াটা বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানিও। তাই জন্য কথা বলবে, মুখ সিঙ্গারা দিয়ে লুচি খাচ্ছে। কি ভালো ভালো বন্ধুরা, খাবারের মধ্যে কিছু একটা মানে এত উঠে পড়লো হয়তো, একটু ভিডিওটা স্টপ করছি, জাস্ট 2 মিনিট। এটা একটা মিস্টেক ছিল আর কি, আরও কিছু ছিল না। চলো খাওয়া, লেটস স্টার্ট।
আমি তা পাচ্ছি না। আমি পরোটা খেয়েছি, তোমার দেখাইনি। আর রুচি পেটে এবার বাস্ট হয়ে যাবে, পেটটা বাস্ট। যাই না, আমার দুজনকে দেখে তোমাদের কার কথা মনে পড়ছে? খুব জনপ্রিয় একটা বাচ্চাদের কার্টুন, নামটা কি বলে দিও কমেন্ট করে, কি মনে হচ্ছে? ওকে, এই মোটু পাতলুর নামটা আমাদের শুট করে কি না করে সেটা কমেন্ট করে জানলাম। না পাচ্ছি না। সিঙ্গারা চাটনি কোথায়? সিঙ্গারা চাটনি কোথায়? সিঙ্গারা চাটনি দাও, আমার সিঙ্গারা খাওয়া যাবে না, চাটনি চা লাগবে। চাটনি আনা হচ্ছে, ওটা আমরা খাই। ওই গিয়া রে গিয়া মাথায় দাও, এই মাথায় দাও, মাথায় দাও, এখানে ঘুরে ঘুরে করবে, এখানে চেটে দেখতে নেবো। কি বন্ধুরা, ঠিক তো নেই বলো? বলছো কিসে দেবো চাটনি, কিসে দেয় দেবো? এরকমই সারাদিন পরে। আগে কম ছিল, এখন ইউটিউব ইউটিউব করে বেশি করে ভালো, এরকমই হয়। চাটনি নিলাম, টান না, অত মিষ্টি আছে। রাত্রে খাবি তো নাকি? রাত্রে খেতে হবে না? আমি সব খেয়ে নেবো, দিল সব খাবি তো? হ্যাঁ, আমি ভাবি কি ওই আমার রাত্রিবেলায় খাই, তোমার কাছে নির্দিষ্ট করি, আর সকালবেলা থাকা পেছন দিয়ে সব বেরোয়, সব মনে পড়ে যায় রাতে কি করি না করি যাই। এবার নিশ্চয়ই আমি কেউ লোভ দিচ্ছে হয়তো, এরকম ভাবি। হ্যাঁ, খাবার জিনিস আমিও যদি কারো খাবার জিনিস দেখি আমারও লোভ লাগে,
তো আমার ক্যামেরার পেছনে কেউ আছে, সেই যে করে তাকিয়ে আছে, কাঁদছি। কি বলবো বন্ধুরা, আমি কোনদিন নেবো না। তো আমি তো থালা উল্টে খেলে দুখানা 3 খানা লুচি খায়, আজ 5-6টা লুচি মেরেছে আগে। ভালো লাগে না বন্ধুরা। বিচ্ছিরি খাবার দোকানের নাম বুঝেছ? এখানে বিচ্ছিরি খাবার পাওয়া যায়। ক্যামেরাম্যানে আসছে লাইট পড়ে মাথায় বাড়ে, বেশি কথা বললে এখন ক্যামেরাম্যান লাইট ম্যান হয়েছে। তো মানে খুব ভালো খাবার আছে, বুঝে না, বিপরীত শব্দ আছে। ওকে, হরি বল হরি বল হরি বল হরি বল। কেমন লাগলো বলো? আর খেতে পারছি না, দেখতে এবার অনেকটাই ফুলে গেছে। যদি দেখতে যাও বলো, দেখিয়ে দেবো, কিন্তু পায়ে আমার লক করে গেছে। তাই চলো, কেমন লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও।